তুই দেখানো আমি না দেখি নাই, তুই দেখলি না কে? দেখছো কত বড় সাহস আমাকে তুই কয় গেন্দা অরবি তো রুকো এই বেটা তোর কত বড় সাহস তুই আমার বাবার কথা রাত দিছ আমার বাবা বলে ডাক দিছে গাঞ্জা খাওয়া বাদ দাই বলছি বাবা দুলাল আব্বা কি হইছে করছ কি তুমি মানুষ দেখে দেখা পারো না তুমি দেখা আমার কাছে নগে তুমি মই শুনে গেলাম সামা আচ্ছা বুঝতে পারি নাই ভুলে গেছে গা বাপেরও বাপ আছে উস্তাদ উস্তাদ আমি এলাম ডিস্ট্রিক্ট লেভেলে আমি এলাম টুকাই আমারে মাফ করে দেন এই আমার আব্বারে মাফ করে দেন জানটা বিকে দেন কলা